আমার বর্তমান ঠিকানায় কলকাতা স্টাইল লুচি তরকারি পাওয়া দুষ্কর ব্যাপার, তাই মনের আবদার মেটাতে এইসব বাড়িতে বানানোর অভ্যেসটা করেই ফেলেছি। প্রথমে ভেজানো মটর কড়াই আর আলু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়ে বসিয়ে দিতে হবে ফ্রাইং প্যান। তাতে তেল গরম করে 5 ফোড়ন দিয়ে হাতের সাহায্যে সেদ্ধ করে নেওয়া আলুগুলোকে খানিক ভেঙে নিয়ে কড়াই আর আলু তুলে দিতে হবে। এরপর একে একে দিতে হবে রান্নাঘরের অতি পরিচিত মশলা নুন চিনি হলুদ ধনে জিরে আর লঙ্কা গুঁড়ো। তারপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। আর নামানোর আগে অবশ্যই দিতে হবে সামান্য হিং। হিং আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই কিন্তু স্বাদ হবে চমৎকার। এমন তরকারি যদি থাকে পাতে, লুচি পরোটা কিন্তু জমে যাবে সাথে।